বজ্রপাত নামটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। এক মুহূর্তে গর্জে উঠে আলোর ঝলকানিতে পৃথিবীটাকে শুধু আলোকিত করে যেমন সত্য, তার ঊর্ধ্বে সত্য এই বজ্রপাত জনমনে শুধু ভীতিকরই নয়, এই বজ্রপাত এক মুহূর্তে কেড়ে নিতে পারে প্রাণ। আকাশে আলোর ঝলকানি, সাথে বিকট শব্দ, যা আকাশ থেকে ছিটকে পড়া এক ভয়ঙ্কর মারণাস্ত্র বলে খুব বেশি ভুল হবে না হয়তো। এই বজ্রপাতের ফলে এক বিশাল পরিমাণে শক্তি উৎপন্ন হয়। মেঘ থেকে ভূমিতে হওয়া একটি সাধারণ বজ্রপাতে প্রায় 1 বিলিয়ন জুল শক্তি উৎপন্ন হয়, আর যার ফ্ল্যাশ প্রায় 300 মিলিয়ন ভোল্ট এবং যা প্রায় 30,000 এম্পিয়ারের বিদ্যুৎ উৎপন্ন করে। যেখানে আমরা সাধারণত বাসাবাড়িতে 220 ভোল্টের বিদ্যুৎ ব্যবহার করে থাকি। যে বজ্রপাত এতটা ভয়ঙ্কর, সেখানে পৃথিবীতে মারাকাইবো এমন একটি রহস্যময় স্থান যেখানে প্রায় সারা বছর এবং প্রতি মিনিটে 16 থেকে 40 বার বজ্রপাত হয়। আর এ কারণেই মারাকাইবো হ্রদকে বিশ্বের বৈদ্যুতিক রাজধানী বলা হয়। চলুন জেনে আসি রহস্যময় বজ্রপাতের শহর এবং সেই বজ্রপাত সম্পর্কে। ভেনেজুয়েলা থেকে 600 কিলোমিটার দূরে কাটাটুম্বো নদী, যা উত্তর কলম্বিয়ার একটি নদী এবং যেটি ভেনেজুয়েলার মারাকাইবো হ্রদে প্রবাহিত হয়েছে। স্প্যানিশ ভাষায় মারাকাইবো হ্রদটিকে বলা হয় লাগো দা মারাকাইবো, যা ভেনেজুয়েলার একটি জলাশয় যার বিস্তৃতি 5130 বর্গ মাইল বা 13,280 বর্গ কিলোমিটার এবং যেটি 55 কিলোমিটার দীর্ঘ তবলাস প্রণালীর মাধ্যমে ভেনেজুয়েলার উপসাগরের সাথে সংযুক্ত। অন্যদিকে 210 মাইল বা 340 কিলোমিটার দীর্ঘ কাটাটুম্বো নদীটি কলম্বিয়া এবং ভেনেজুয়েলার মধ্যে আন্তর্জাতিক সীমানার একটি অংশ গঠন করেছে। বাড়ি জনগণের ভাষায় কাটাটুম্বো নদীর নামের অর্থ হাউস অব থান্ডার, অর্থাৎ বজ্রপাতের ঘর। ভেনেজুয়েলার কাটাটুম্বো নদী যেখানে মারাকাইবো হ্রদের সাথে মিশেছে, সেখানকার আকাশে দেখা মেলে এই রহস্যময় অদ্ভুত বজ্রপাত দৃশ্যের। হঠাৎ আকাশের বুক চিরে বেরিয়ে আসে বজ্রপাত, যা শুধু এক বা দুইবার নয়, বছরে প্রায় 300 রাতে এমন বজ্রপাত এখানে এক রহস্যময় দৃশ্যের উপস্থাপন করে। কখনো আবার টানা 10 ঘন্টা ধরে চলে এই বজ্রপাতের মহড়া, এমনকি যা মাঝে মধ্যে ঘন্টায় 280 বারেরও বেশি হয়ে থাকে। বলতে গেলে পুরো বছর জুড়ে 12 লাখের বেশি বজ্রপাত এই একটি জায়গাতেই হয়ে থাকে। স্থানীয় জনগণ মারাকাইবো রহস্যময় বজ্রপাতের এই ঘটনাটিকে রেলাম্পেগো দেল কাটাটুম্বো বলে থাকেন, যার অর্থ দাঁড়ায় কাটাটুম্বো বাজ, আর এই নামকরণ করা হয়েছে কাটাটুম্বো নদীর নামানুসারে। স্থানীয় মানুষের কাছে রেলাম্পেগো দেল কাটাটুম্বো নামে পরিচিত এই রহস্যময় ঘটনাটি বর্তমানে খুব সাধারণ একটি ব্যাপার, কারণ এটি কেবলমাত্র কয়েক বছর আগের ব্যাপার নয়, এটি বহু বছর ধরে প্রতীয়মান। 1597 সালে লোভ দ্য ভেগার লেখা কবিতা দ্য ড্রাগন টিয়াতে এই রহস্যময় বজ্রপাতের কথা প্রকাশ পায়। কবিতায় বলা হয়, 1595 সালের এক রাতে স্যার ফ্রান্সিস ড্রেক মারাকাইবো শহরে দখল নেওয়ার জন্য এগোতে থাকেন, কিন্তু আকাশে হঠাৎ আলোর ঝলকানি, এই বজ্রপাতের কারণে প্রতিপক্ষের চোখে ধরা পড়ে সেনারা, আর ভেস্তে যায় পুরো পরিকল্পনা। এমনই আরেকটি সত্য ঘটনা ঘটে 1823 সালের 24 জুলাই। ভেনেজুয়েলার স্বাধীনতা যুদ্ধ চলাকালে আক্রমণ করতে আসা স্পেনীয় জাহাজগুলো বজ্রের আলোয় চমকে ধরা পড়ে যায় এবং বলিভারের নৌবাহিনী তাদের হারিয়ে দেয়। 400 কিলোমিটার দূর থেকেও এই বজ্রপাতের আলোর ঝলক দেখতে পাওয়া যায়। শত শত বছর ধরে এখানে সমুদ্রের নাবিকরা তাদের দিক নির্ধারণের মাধ্যম হিসেবে এই আলোর দিশা ব্যবহার করে আসছে। তবে অদ্ভুত ব্যাপার হলো, সাধারণ বজ্রপাতের সঙ্গে সঙ্গে প্রচণ্ড শব্দে কান ঝালাপালা হবার দশা হলেও কাটাটুম্বোর এই মারাকাইবো শহরের বজ্রপাতের শব্দে তেমন কান ঝালাপালা হয় না, যা আরেকটি রহস্যের জন্ম দেয়। পুরো পৃথিবীর মধ্যে ঠিক এই একটি জায়গাতেই কেন এমন নিয়মিত বজ্রপাত হয় তা নিয়ে চলেছে একের পর এক গবেষণা। তবে এখনও বজ্রপাতের সত্যিকার আসল কারণটি খুঁজে পাওয়া যায়নি। শত শত বছর ধরে নিয়মিত এই বজ্রপাত হঠাৎ থমকে যায় 2010 সালে। জানুয়ারির শেষ থেকে মার্চের শুরু পর্যন্ত টানা 6 সপ্তাহের মতো কোনো বজ্রপাত হয়নি এখানে, যা ছিল 104 বছরের মধ্যে সবচেয়ে বেশি দিন টানা বজ্রপাত বন্ধ থাকার ঘটনা। তবে তারপর থেকে আবার যথারীতি এই বজ্রপাত চলে আসছে রহস্যের জাল বুনে। ভেনেজুয়েলার পরিবেশবিদ এরিক কুইরোগার মাত্র 5 বছর বয়সে মায়ের সাথে বেড়াতে গিয়ে 40 মাইল দূর থেকে তিনি তার জীবনে প্রথম দেখেছিলেন এই রহস্যময় বজ্রপাতের আলোৎসব। ঠিক তার থেকে 4 বছর পরে যখন তার বয়স 9, তখন তার পরিবার মারাকাইবো লেকের কাছাকাছি বসত শুরু করলে তিনি এই কাটাটুম্বো লাইটনিং এর প্রেমে পড়ে যান এবং সেই ছোটবেলার প্রতি রাতে আগ্রহ নিয়ে বজ্রপাত দেখার অপেক্ষা করতে থাকা এরিক বড় হয়ে একজন পরিবেশবিদ হন এবং তিনি বড় হয়ে প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে গবেষণা করেন এই বজ্রপাত নিয়ে। আর তার সৌজন্যেই 2015 সালে এই রহস্যময় বজ্রপাত অর্থাৎ কাটাটুম্বো লাইটনিং গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেয়, যা আগে কঙ্গোর দখলে ছিল।
তুলনা করলে দেখা যায় দ্বিতীয় স্থানে থাকা কঙ্গোর কাভারে 205.31 এবং তৃতীয় স্থানে থাকা কঙ্গোর কাম্পেনে 176.71 ফ্ল্যাশ রেট ঘনত্ব, যেখানে মারাকাইবোতে বজ্রপাতের ফ্ল্যাশ রেট ঘনত্ব 232.52, অর্থাৎ মারাকাইবোতে প্রতি বর্গ কিলোমিটারে প্রতি বছর 297 দিন গড়ে 232.52 বাস পড়ে। আর এ কারণেই বর্তমানে মারাকাইবো হ্রদটিকে বিশ্বের বৈদ্যুতিক রাজধানী বলা হয়, যা পৃথিবীতে কাটাটুম্বো লাইটনিং নামে পরিচিত। এমনই কোনো রহস্যময় স্থান সম্পর্কে জানতে সঙ্গে থাকুন, ভালো থাকুন।